হ্যালো সকল খাদ্য রসিকদের স্বাগত জানাই। আজকে বানাইমু কুকার চিকেন। আরে তুই কখন এলি? দাঁড়াও, আজকে আমি রান্না করুম। মানে মানে এই দেখো, চিকেনটার প্রথমে বোলের মধ্যে লয়ে লেবা, এটার মধ্যে দিবা কিতা কাঁচামরিচ মধ্যে ফাইরা লেবা, ফাইরা দিলাম, ঠিক আছে। এরপরে তুমি সরে যাও, আমি করে নিচ্ছি, ঠিক আছে। ইলা হইলে কি ইলা হইব, আমি করতেছি তো, আমরা করতে দেব। তখন দিলে এবার এটার মধ্যে আলু, তারপরে লাল লাল টমেটো দিলে না, মানে কিতা কইতাম, মানে এটা না গ্রেভিটা ভালো হয়, গ্রেভিটা যে স্বাদ হয়। এখন কিন্তু আমি এটার মধ্যে আদা রসুন বাটা দিয়েছি। ওই যারা না, ওই আমরা পাচক কুমারের মতো কুমার, তারা না ওই ঘরের মধ্যে তো বাটাবাটি করতে লাগতো না। তারা কিতা করবে, কিনতে পাওয়া যাবো 7টে 8টায় 10টায় নিব, কিনে নেবা, কিনে ডাইলা দিবা। এরপরে এটার মধ্যে লাল মরিচের গুঁড়া, হলুদ, জিরা, ধনিয়া আমরা সব দিলাম, ঠিক আছে। আরে তোমরা তো বুঝলে গেছি এক হইতে, এটার মধ্যে কিন্তু একটু সরিষার তেল দিয়া আমি যেমন করতেছি, এই দেখো একটা ম্যাজিক করে লিবা, এরকম করে এই ম্যাজিক করে সব মাখাই লিবা, ঠিক আছে। এখন তোমরা কুকার বয় দাও গ্যাসের মধ্যে, কিতা করবা, কুকার গ্যাসের মধ্যে বয় দিবা, গ্যাসের মধ্যে কুকার বয়, এটার মধ্যে যখন কুকারটা গরম হয়ে যাবো, এটার মধ্যে তেল দিয়ে দেবা, সরিষার তেল দিলে এটা একদম পুরাপুরি গরম হয়ে যাবো, ঠিক আছে। যখন গরম হয়ে যাবো, এটার মধ্যে আমরা পেঁয়াজ দেবো কুচি করে, পেঁয়াজ কুচি করে দিয়ে এটা ঝাঁকাড়া লাড়াইছি রে। এটার ভালো করে আমরা বাজা করবো, এটা পুরো ব্রাউন কালার আছে না, পুরো ব্রাউন কালার বানালাম একদম সুন্দর করে, লাল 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 করে ব্রাউন কালার এসে ব্রাউন কালার হয়ে গেলে তারপরে এটার মধ্যে আমরা কি করবো জানো নি, একটা গান গামু, পেঁয়াজ রে তুই তাড়াতাড়ি ব্রাউন হইয়া যা, আজকে আমরা খাইব মাংস ভাতের সঙ্গে। বাস আর সহ্য হচ্ছে না আমার ভাই, তুই তাড়াতাড়ি গান বন্ধ কর, নয়তো আমি বেরোচ্ছি। মানে বলতেছিলাম, যখন এটা ব্রাউন কালার হয়ে যাবো না, তখন এটার মধ্যে মানে ওই যে মাখায় রাখছিলাম মাংসটি, ওই মাংসটি ডাইলা দিবা, ঠিক আছে। ডাইলা এটা কুকারটা সুন্দর করে বন্ধ করে দিবা, ঠিক আছে। কেমন বন্ধ করতে দেখছি তো, কাড়াক সুন্দর করে বন্ধ করে দিবা। বন্ধ কইরা এখন একটা গান, একটা গান না কাশ না বলছি না। মাংস বানাই দিছি গো, আজকে আমরা গরম গরম খাইমু গো। মাংস বানাই দিছি গো, আজকে গরম গরম খাইমু গো। আর পারছি না, আর সহ্য হচ্ছে না কিন্তু গ্যাস। রান্না হয়ে গেছে, এখন খাও চুপচাপ, বার বেরো। আচ্ছা।